তো আপনারা যারা রিসেন্টলি কোনো সাউন্ড বার পারচেস করতে চাইছেন এবং আপনাদের প্রাইস রেঞ্জ আছে 1000 থেকে 1500 টাকার মধ্যে, তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি সাউন্ড বার যেটার দাম মাত্র 1399 টাকা। সো ইন্ট্রোডিউসিং দ্য অল নিউ Blaupunkt SBA20 সাউন্ড বার। তো এই সাউন্ডবার কোম্পানিটি সম্পূর্ণ জার্মানের একটি কোম্পানি। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে অর্থাৎ 1399 টাকা, এই প্রাইস রেঞ্জের মধ্যে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কেমন হবে বা এর বিল্ড কোয়ালিটি কেমন বা এই সাউন্ড বারটি আমি আপনাদেরকে রেকমেন্ড করতে পারবো কিনা, তো সেগুলি জানবার জন্য কিন্তু ভিডিওটি আপনাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। সো আনবক্সিং করার আগে সাউন্ড বারটির প্যাকেটিংয়ে যে সমস্ত ডিটেলস এবং স্পেসিফিকেশনসগুলি আছে চলুন একবার দেখে নেওয়া যাক। তো এই স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন Blaupunkt এবং মডেল নাম্বার আছে SBA20। এছাড়া বক্সের গায়ে সমস্ত স্পেসিফিকেশনস আপনারা পেয়ে যাবেন, আপনারা একবার চেক করে নিতে পারেন। তো এখানে প্রাইস আছে 3499 রুপিস, বাট আমি আগে আপনাদেরকে বলেছি এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি মাত্র 1399 টাকায়। এছাড়া স্পিকারটির কালার অপশন চুজ করেছি আমি ব্ল্যাক, আপনারা একটাই কালার অপশন পাবেন, সেটা হলো ব্ল্যাক। সো দ্যাটস অল। তো এরপর আমি স্পিকারটির আনবক্স করছি। তো এইরকম একটা প্যাকেটিংয়ের সঙ্গে কিন্তু আপনারা স্পিকারটিকে দেখতে পাবেন। তো যথেষ্ট বেটার প্যাকেটিং কিন্তু আপনারা স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। তো ফার্স্টেই আপনারা পাচ্ছেন একটি চার্জিং কেবিল। তো এটা ইউএসবি চার্জিং কেবিল এবং এটা সম্পূর্ণভাবে একটি নর্মাল ইউএসবি চার্জিং কেবিল। তো এরপর আমি আসছি স্পিকারটিতে। তো এটা হচ্ছে স্পিকার। তো এছাড়া আপনারা পাচ্ছেন একটি অক্স কেবিল। এছাড়া আপনারা পাচ্ছেন ব্লাউপাঙ্কের ইউজার ম্যানুয়াল এবং তার সঙ্গে ডকুমেন্টারি। সো দ্যাটস অল। এছাড়া কিন্তু বক্সে আপনারা কিছু পাচ্ছেন না। তো এরপর আমি আসছি স্পিকারটিতে। তো এইরকম একটা প্যাকেটিং কিন্তু আপনারা স্পিকারটিতে পেয়ে যাবেন। তো যথেষ্ট বেটার প্যাকেটিং কিন্তু আপনারা ব্লাউপাঙ্কের এই স্পিকারটিতে পাবেন। সো হিয়ার ইজ এ ব্র্যান্ড নিউ Blaupunkt SBA20 ব্লুটুথ সাউন্ড বার। তো আমি প্রথমে বলছি স্পিকারটির বিল্ড কোয়ালিটি। তো এটা কিন্তু যথেষ্টই কম্প্যাক্ট বিল্ড কোয়ালিটির সঙ্গে আপনারা স্পিকারটিকে দেখতে পাবেন। এটা যথেষ্টই কম্প্যাক্ট একটি ডিজাইন এবং যথেষ্টই পোর্টেবল। তো এটা একদম 100 স্পিকার বললে ভুল বলা হবে না। তো স্পিকারটি যথেষ্টই স্ট্যান্ডার্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক সাউন্ড বারটির ফিজিক্যাল ওভারভিউ। তো সাউন্ড বারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন ব্লাউপাঙ্কের লোগো। এছাড়া এখানে আপনারা পাচ্ছেন একটি এলইডি স্ক্রিন। তো এটা আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল সাব উফারের সঙ্গে। এছাড়া আপনারা একদম ফ্রন্টে পাচ্ছেন এটা মেটালিক গ্রিল প্রোটেকশনের সঙ্গে আপনারা পাচ্ছেন। এছাড়া একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 4টি বাটন। তো এখানে আপনারা পাচ্ছেন মোড বাটন, ভলিউম মাইনাস বাটন, ভলিউম প্লাস বাটন এবং পাচ্ছেন প্লে এবং পজ বাটন। এবং সাউন্ড বারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি ইনবিল্ড মাইক। তো এই সাউন্ড বারটির লেফট এবং রাইটের ডিজাইনটা আপনারা অনেকটা এরকম পাবেন। তো প্রথমত এটাকে স্পিকার মনে হলো, এটা কিন্তু স্পিকার না, এটা সম্পূর্ণভাবে একটি ডিজাইন। তো এই সাউন্ড বারটির ব্যাক সাইডে যদি আসা যায়, তো ব্যাক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সমস্ত পোর্টসগুলি। তো এখানে আপনারা পাচ্ছেন DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, থাকছে অক্স পোর্ট, পাচ্ছেন মাইক্রো এসডি কার্ড স্লট যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন। এছাড়া পাচ্ছেন আপনারা ইউএসবি স্লট এবং পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন। এছাড়া স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি স্ট্যান্ড। এছাড়া সম্পূর্ণ স্পিকারটি আপনারা পাচ্ছেন হার্ড প্লাস্টিকের তৈরি। এটা কিন্তু সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের তৈরি এবং একটা ম্যাট ফিনিশের সঙ্গে কিন্তু আপনারা সাউন্ড বারটিকে দেখতে পাবেন। এবং স্পিকার এবং সাউন্ড বারটি যথেষ্টই কম্প্যাক্ট এবং ওয়ান হ্যান্ডেড একটি সাউন্ড বার। এবং ব্যাক সাইডে পাচ্ছেন আপনারা একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। তো এই সাউন্ড বারটির স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায়, তো এই সাউন্ড বারটি আপনারা পাবেন 16 ওয়াট অর্থাৎ 16 ওয়াটের সঙ্গে। এছাড়া সাউন্ড বারটিতে ব্লুটুথ ভার্সন আপনারা পাবেন 5.0। চার্জিং টাইম আপনারা পাবেন 2.5 আওয়ার্স থেকে 3 আওয়ার্স অর্থাৎ 2.5 থেকে 3 ঘন্টা মতো এবং প্লেব্যাক টাইম পাবেন আপ টু 7 আওয়ার্স অর্থাৎ 7 ঘন্টা মতো। এই সাউন্ড বারটিতে আপনারা পাবেন ইনবিল্ট 2000 mAh এর ব্যাটারি। এছাড়া সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন TWS ফাংশন অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তো এই ফিচার্সের মাধ্যমে দুটি সাউন্ড বারকে একসঙ্গে কানেক্ট করে কিন্তু আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা সাউন্ড বারটিতে পাচ্ছেন ইউএসবি স্লট, অক্স পোর্ট এবং পাচ্ছেন টিএফ কার্ড স্লট। এছাড়া এই সাউন্ড বারটির ওয়েট আপনারা পাবেন মাত্র 650 গ্রাম অর্থাৎ 650 গ্রাম। তো এটা কিন্তু একদমই লাইট ওয়েটের সঙ্গে পাবেন এবং খুব সহজেই কিন্তু আপনারা সাউন্ড বারটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারেন। তো এই সাউন্ড বারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 4টি বাটন। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই 4টি বাটনে কী কী ফাংশন রয়েছে। তো প্রথমে আপনারা পাচ্ছেন মোড বাটন। তো এই সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন টোটাল 4টি মোড। তো ব্লুটুথ মোড, FM মোড, অক্স মোড এবং ইউএসবি মোড। তো এই বাটনের মাধ্যমে কিন্তু
আপনারা আপনাদের সুবিধা মতো মোডগুলিকে চেঞ্জ করে নিতে পারেন। তো এরপর পাচ্ছেন আপনারা ভলিউম মাইনাস বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় যখন এই মাইনাস বাটনটিকে আপনারা শর্ট প্রেস করবেন তখন আপনারা প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারবেন, এবং যখন লং প্রেস করে রাখবেন তখন ভলিউমকে ডিক্রিজ করতে পারবেন, অর্থাৎ কমাতে পারবেন। তো এরপর পাচ্ছেন আপনারা ভলিউম প্লাস বাটন। তো এই ভলিউম প্লাস বাটনটি যখন আপনারা শর্ট প্রেস করবেন তখন আপনারা নেক্সট ট্র্যাকে যেতে পারবেন, এবং যখন আপনারা লং প্রেস করবেন তখন ভলিউমকে ইনক্রিজ করতে পারবেন, অর্থাৎ বাড়াতে পারবেন। এবং পাচ্ছেন একটি প্লে এবং পজ বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা মিউজিককে প্লে এবং পজ করতে পারেন। তো এরপর আমি আসছি একদম ব্যাক সাইড। তো ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন একটি পাওয়ার অন অফ বাটন। তো এরপর আমি সাউন্ড বারটির পাওয়ার অন করছি। তো পাওয়ার অন করার সাথে সাথে দেখবেন ফ্রন্টে একটা এলইডি স্ক্রিন। তো এখানে কিন্তু সমস্ত সাউন্ড বারটির যে মোড আছে সেই মোডগুলিকে শো করবে। তো এখন সময় হয়ে গেছে সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করা। তো এরপর আমি সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো, আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার আগে আপনি সেটা দেখতে পান। আর আমি প্রতিনিয়ত আপনার জন্য নিয়ে আসবো এই ধরনের নতুন নতুন গ্যাজেটের আনবক্সিং এবং রিভিউয়ের ভিডিও। তো আমি অলরেডি সাউন্ড বারটি ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি, এবং কানেক্ট করার পর আপনারা দেখবেন এখানে যে এলইডি স্ক্রিন, তো স্পিকারটির সমস্ত ডিটেলস কিন্তু এই স্ক্রিনেই শো করবে। তো এরপর আমি সাউন্ড প্লে করছি। Just like you, always wants just like you, always wants just like you. তো দিস ইজ অল নিউ Blaupunkt SBA20 16 ওয়াট সাউন্ড বার। তো আমি সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম, আমি ইনরুমে সাউন্ড কোয়ালিটি চেক করেছি, এবং আপনারাও সাউন্ড কোয়ালিটিটা শুনলেন। তো আমার কাছে কিন্তু যথেষ্টই বেটার সাউন্ড কোয়ালিটি বলে মনে হয়েছে। এছাড়া আপনারা সাউন্ড বারটিতে পাচ্ছেন ডিপ ব্যাস, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, এবং পাচ্ছেন আপনারা ক্লিয়ার সাউন্ড। তো একদম ক্লিয়ার সাউন্ড কিন্তু আপনারা এই সাউন্ড বারটিতে পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি ইনরুমে সাউন্ড বারটি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই বেটার রেজাল্ট আপনারা পাবেন। এছাড়া সাউন্ড বারটির প্রাইসের কথা যদি বলা যায় তো 1399 টাকা, এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা কিন্তু যথেষ্টই ভ্যালু ফর মানি একটি প্রোডাক্ট পাচ্ছেন। এছাড়া এর বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্টই বেটার এবং কম্প্যাক্টের সঙ্গে আপনারা পাবেন। তো আপনারা যদি পারচেস করতে চান এই সাউন্ড বারটির ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই সাউন্ড বারটিকে পারচেস করে নিতে পারেন। এবং নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি আপনাদের কেমন লেগেছে। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।